ত্রিপুরার ধলাই জেলার আমবাসায় বিএসএফ এর ডেপুটি কমান্ডারের রহস্য মৃত্যু। রিভলভারের গুলিতেই মৃত্যু প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। জানা গিয়েছে মৃতের নাম লালুরাম মিনা, বয়স আনুমানিক 53। বিএসএফ এর 39 নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডার ছিলেন তিনি। সূত্রের খবর, গতকাল রাতে মালদাপাড়া চৌকি থেকে জওহরনগরে হেডকোয়ার্টারে আসার পথে গুলিবিদ্ধ হন ওই বিএসএফ আধিকারিক। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ডেপুটি কমান্ড্যান্ট অজিত সিং তানওয়ার হঠাৎই ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান। তিনি বুকে ব্যথার অভিযোগ করেন। তাকে অবিলম্বে বিএসএফ অ্যাম্বুলেন্সের সাহায্যে নিকটস্থ এনটিপিসি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাজ্য ব্যুরো কলকাতার রিপোর্ট অনুযায়ী বাংলার মালদা জেলার বৈষ্ণবনগর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সের শারীরিক প্রশিক্ষণ কর্মসূচি চলাকালীন হঠাৎই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান একজন ডেপুটি কমান্ড্যান্ট। এই ঘটনার পর বিএসএফ এ শোকের ছায়া নেমে আসে। জানা গিয়েছে মৃত অফিসারের নাম অজিত সিং তানওয়ার, বয়স আনুমানিক 55। তিনি বিএসএফ এর 78তম কর্পসে পদায়ন করেছিলেন। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত সদর দপ্তর কলকাতা থেকে জারি করা একটি বিবৃতিতে বলা হয়েছে যে রবিবার সকাল 7:30টায় 78তম কর্পস বর্ডার পোস্ট শোভাপুর থেকে বাহিনী সদর দপ্তর বৈষ্ণবনগর পর্যন্ত একটি হাঁটা ও দৌড়ের কর্মসূচির আয়োজন করা হলেই এই ঘটনা ঘটে। 78তম কোরের কমান্ডিং অফিসারের উপস্থিতিতে আয়োজিত এই দৌড়ে বাহিনীর কর্মকর্তা সহ মোট 25 জন সদস্য অংশগ্রহণ করেন। আধিকারিকরা জানিয়েছেন যে শারীরিক কার্যকলাপে জড়িত সৈন্যদের দলটি যখন বৈষ্ণবনগর বাহিনী সদর দপ্তর থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার পেছনে ছিল, তখনই ডেপুটি কমান্ড্যান্ট অজিত সিং তানওয়ার হঠাৎই ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান। সুস্থ হওয়ার পর তিনি